কর্ণফুলি ব্রিজে নো টোল। দেখো সিন চালা কেমনে উল্টা ঘুরাইতেছে ভাই। রাকিবরা মনে হয় ওইখানে দাঁড়াইছে আর আমরা এখানে দাঁড়াইলাম মাঝখানে দেখে আর কি। মাঝখানে মনে হয় একটু ওইখানে, যাই হোক দেখেন এখানে কতগুলা জাহাজ, ঢাকা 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 লেখা। এটা হচ্ছে বাইকারের রাস্তা। এটা ইন্টারেস্টিং না? এটা হচ্ছে বাইকের রাস্তা। ব্রিজ চললেন, কর্ণফুলি ব্রিজ যাই এখান দিয়ে বাম দিয়ে। কর্ণফুলি ব্রিজে নো টোল। দেখো সিন চালা কেমনে উল্টা ঘুরাইতেছে ভাই। এত ইউটার্ন নিয়ে নামলে এখান থেকে ঢুকা দেই। এখানে বিশাল বিশাল জাহাজ, কত সুন্দর সারি সারি করে রাখছে ভাই, জোস লাগতেছে না? আচ্ছা এখানে দাঁড়ায় কি আমরা একটা ছবি টবি তুলবো? রাকিব ওরা কি দাঁড়াবে ছবি তোলার জন্য? আচ্ছা মাঝখানে আমরা একটু দাঁড়াই, এখানে এই ভাইরাও দাঁড়াইছে, দেখি ছবি টবি তুলে কিনা ওরা নাকি একটা। কি কয়? রাকিবরা মনে হয় ওইখানে দাঁড়াইছে আর আমরা এখানে দাঁড়াইলাম মাঝখানে দেখে আর কি। মাঝখানে মনে হয় একটু ওইখানে, যাই হোক দেখেন এখানে কতগুলা জাহাজ, ঢাকা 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 লেখা। ঠিক আছে, দেখেন কতগুলা জাহাজ, ক্যামেরা কি ঠিক মতো দেখা যাচ্ছে? দেখেন কতগুলা জাহাজ সুন্দর করে দাঁড়ায় আছে, দেখছেন? একটার সাথে একটা লেগে দাঁড়ায় আছে, রশি দিয়ে বাঁধতে রাখছে। ঠিক আছে, একটা একটা রশি দিয়ে বাঁধিয়ে রাখছে। আমরা এখানে দাঁড়াইলাম তো ছবি তুলি, কয়েকটা ছবি টবি তো তুলতেই হয়। কর্ণফুলি যে ব্রিজে আসছি, আর যদি ছবি না তুলি তাহলে তো হয় না। ওই যে শিওর ভাই রাকিব মনে ওইখানে আস্তে আস্তে সম্ভবত। হ্যাঁ কেন ব্যালেন্স রাখতে পারতেছেন না? কি কর তুলবেন না ছবি? একটা দাঁড়া একটু রেস্ট নেন। ওকে ছবি দুই পাশের গাছগুলো খুব সুন্দর না? গোলাপি কমলা কালার, খুব সুন্দর। তো আমরা কর্ণফুলি ব্রিজ থেকে নেমে গেলাম আর গড়িতে সময় হতো 6:02। কর্ণফুলিতে কোনো টোল নাই বাইকের, ফ্রি অফ কস্ট। এটা হচ্ছে বাইকারের রাস্তা। এটা ইন্টারেস্টিং না? এটা হচ্ছে বাইকের রাস্তা। মানে আপনি যদি টোল না দিতে চান তাহলে এই রাস্তা দিয়ে আপনাকে আসতে হবে, ঠিক আছে? তো চলেন বান্দরবন যাই, তারপর আসি।